সবকিছু হারিয়ে ফেললাম। সেই বয়সে মৃত্যু কি সেটা বোঝা আমার ক্ষমতা ছিল না। আমি শুধু আমার বাবা মাকে খুঁজতাম, জান। রাতে ঘুম আসতো না, পড়তে ইচ্ছে করতো না, খেলতে ইচ্ছে করতো না, খেতে ইচ্ছে করতো না, কিছুই করতে ভালো লাগতো না। দিনের পর দিন মা মা করে ডেকেছি, রাতের পর রাত কেঁদেছি, কিন্তু মা সাড়া দেয়নি। কোনোদিনও আমার পাশে এসে দাঁড়ায়নি। উনি বাবা বলে ডেকে দু হাত বাড়িয়ে কোনোদিন আমাকে কোলে টেনে নেয়নি। এসবের পরে যদি ঘুম আসতো তাহলে দুঃস্বপ্ন দেখে ভয়ে কেঁপে উঠতাম। হারানোর ভয় আমার মনে এভাবে গ্রাস করেছিল যে বেঁচে থাকাটাও দুষ্কর মনে হতো। ওই ছোট বয়সে আমাকে আমার বাড়ি ছেড়ে, এই গ্রাম ছেড়ে, এই পরিবার ছেড়ে কলকাতায় গিয়ে একটা হস্টেলে থাকতে হয়েছে। সেই থেকে পরিবার, ভালোবাসা, একসাথে বাঁচার স্বাদ, এইসব তুমি কখনো পাইনি দেবী। আমি কথা বলতে ভুলে গেছিলাম, কারণ যে মায়ের সাথে আমি সবসময় কথা বলতাম সে মাই তো আমার পাশে ছিল না কথা বলার জন্য। হাসি, গল্প, গান, জীবনে ছোট ছোট শিক্ষা, এই সবকিছু তো মায়ের থেকে পাওয়া। সে মা আমার সবটুকু নিয়ে চলে গেল। আমার অস্তিত্ব, আমার শিকড় সবটা চলে গেছিল ওই একদিনের ঘটনাটাই। মায়ের সে হাসি মুখ আমার এখনো চোখে ভাসে, জানো। তুমি আমাকে বলো না যে আমি কেন হাসি না, আমি কেন কথা বলি না, আমি কেন আনন্দ করি না, সবকিছু তোমার এই ঠাকুরের জন্য। আমার আজীবনের শূন্যতা, যন্ত্রণা, এই সব কিছুর দায় শুধুমাত্র তোমার এই ঠাকুর। শুনে রাখো দেবী, মা বাবার চলে যাওয়াটা যখন সহ্য করে বেঁচে আছি, তখন পৃথিবীর যে কোনো বিপদ, যে কোনো আঘাত সবকিছু সহ্য করে নেব। কিন্তু যেটা আমি সহ্য করতে পারবো না, তোমার এই কমলে কামিনীকে। ঘেন্না করি আমি ওকে, ঘেন্না করি। এই মন্দিরে পা রাখলে রাগে আমার সারা শরীরটা জ্বলে যায়। জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিতে ইচ্ছা করে আমার। আমি আপনার কষ্ট বুঝতে পারি ডাক্তারবাবু। ছোটবেলায় আমিও নিজের মা বাবাকে হারিয়েছি। স্নেহ, ভালোবাসা কোনোদিন পাইনি, কিন্তু তাও ঠাকুরকে আমি কোনোদিন অবিশ্বাস করতে পারবো না। ভালো খারাপ যাই আসুক আমাদের জীবনে, ওনার আশীর্বাদ আমাদের মাথার উপর আছে। উনি আছেন আমাদের মাথার উপর।